মার্কিন সামরিক বাহিনীতে V-22 নামে একটি যুদ্ধ বিমান রয়েছে। এটি যতবার আকাশে উড়েছে বেশিরভাগ সময়ই তা বিধ্বস্ত হয়েছে। এতে মারা গেছেন 7 জন। গত 6 থেকে 7 বছরের রেকর্ড বলছে এই যুদ্ধ বিমানটি আকাশে ওড়ানোর জন্য অনিরাপদ। এবার যুদ্ধ বিমানটি এশিয়ার আকাশ সীমায় ব্যবহার করা হচ্ছে, তাতে আপত্তি জানিয়েছে জাপান। বিস্তারিত শেখ ফরিদের প্রতিবেদনে। মার্কিন সামরিক বাহিনীর V-22 অস্প্রে বিমান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাপান। মার্কিন সামরিক বাহিনীকে তাদের এই যুদ্ধ বিমান গ্রাউন্ড করার আহ্বান জানিয়েছেন জাপানের প্রতিরক্ষা মন্ত্রী মিনারু কিহারা। রয়টার্স জানায়, মার্কিন সেনাবাহিনীর আচরণে উদ্বেগ প্রকাশ করেছে জাপান। দেশটি যুক্তরাষ্ট্রকে তাদের V-22 যুদ্ধ বিমানের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত না ওড়ানোর অনুরোধ করলেও তাতে সাড়া দেয়নি। চলতি সপ্তাহে জাপানে একই সিরিজের একটি মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্তের পর এমন অনুরোধ জানায় জাপান। যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র দেশ জাপান, দেশটি তাদের জরুরি নয় এমন সব V-22 অস্প্রে যুদ্ধ বিমান উড্ডয়নের ওপর স্থগিতাদেশ চেয়েছিল। গত 29 নভেম্বর পশ্চিম জাপান সাগরে এ সিরিজের একটি বিমান বিধ্বস্ত হয়েছিল। এ সময় বিমানটিতে 8 জন ছিলেন। তাদের মধ্যে 1 জনের নিশ্চিত মৃত্যু হয়েছে। বাকি 7 জনের জন্য এখনও উদ্ধার তৎপরতা চলমান রয়েছে। পেন্টাগন জানায়, এখনও অস্প্রে যুদ্ধ বিমান উড্ডয়ন অব্যাহত রয়েছে। এগুলোকে সরিয়ে নেওয়ার ব্যাপারটিকে সেভাবে দেখছে না, আর দুর্ঘটনার বিষয়ে তদন্ত চলমান রয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, এ ধরনের দুর্ঘটনা এই অঞ্চলের জনগণের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আমরা মার্কিন পক্ষকে অনুরোধ করছি জাপানে মোতায়েন অস্প্রে বিমানের উড্ডয়ন নিরাপদ হিসেবে নিশ্চিত হওয়ার পর পরিচালনা করতে। অস্প্রে হল হাইব্রিড উড়োজাহাজ, যা একই সঙ্গে হেলিকপ্টার ও বিমান হিসেবে কাজ করতে পারে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী, নৌবাহিনী ও জাপানের প্রতিরক্ষা বাহিনীতে এমন বিমান রয়েছে। জাপানে অস্প্রে বিমান মোতায়েনের বিষয়টি বিতর্কিত। দেশটিতে একাধিক মার্কিন ঘাঁটিতে ডজন অস্প্রে বিমান মোতায়েন করেছে মার্কিন সামরিক বাহিনী। দুর্ঘটনা প্রবণ হওয়ার কারণে এ নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ রয়েছে। তবে মার্কিন সামরিক বাহিনী ও জাপান দাবি করছে এটি নিরাপদ। কারণ এই বিমানে কয়েক বছর ধরে প্রায়ই মারাত্মক দুর্ঘটনা ঘটছে। গত আগস্ট মাসে একটি মার্কিন অস্প্রে বিমান সামরিক অনুশীলনের সময় উত্তর অস্ট্রেলিয়ার উপকূলে বিধ্বস্ত হয়েছিল। সেই দুর্ঘটনায় 3 মার্কিন সেনা নিহত হয়। এছাড়া 2017 সালে অস্ট্রেলিয়ার উত্তর উপকূলে সমুদ্রে অবতরণের চেষ্টার সময় আরেকটি অস্প্রে বিমান বিধ্বস্ত হলে 3 জন মেরিন নিহত হয়েছিল। ডেস্ক রিপোর্ট, ATN নিউজ।